is Zifriend ZA981. Recently KA981 এর রিভিউটা দেওয়ার পর আপনাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন যাতে আমি ZA981 নিয়ে একটা ভিডিও দেই, সো here it is. এটা একটা fully Hotswapable keyboard which is priced just at 2900 টাকা and it also has my favorite feature from KA981 which is the multifunction volume knob. যাই হোক, এই কিবোর্ডটার সবকিছু নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, কিন্তু তার আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিং কে আমাদের কাছে এই কিবোর্ডটি সেন্ড করার জন্য। ভাইব গেমিং হচ্ছে বাংলাদেশে এই Zifriend ব্র্যান্ডটার সোল ডিস্ট্রিবিউটর এবং তাদের কাছে Zifriend এর সমস্ত প্রোডাক্টস পেয়ে যাবেন অফিশিয়ালি। তাছাড়া তাদের ফিজিক্যাল শপ অ্যাড্রেস সহ বিস্তারিত সমস্ত ইনফরমেশন খুঁজে পাবেন ডেসক্রিপশন বক্সে। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ। ওয়েলকাম টু টেক স্যাভেজ। ওকে, সো শুরুতে আমরা এটার বক্স কন্টেন্টসটা একটু চেক করে নিব। এমনিতে ইটস জাস্ট আ টোটালি হোয়াইট কালার বক্স অ্যান্ড ইট লুকস কোয়াইট প্রিমিয়াম, খুব মিনিমাল টাইপের একটা বক্স এটা, বাট ইয়া যাই হোক আমরা এটাকে ওপেন করে নিই। অ্যান্ড অ্যাজ উই ওপেন দিস দেখবেন একটা বক্সের ভিতরে এখানে আরও একটা বক্স আছে অ্যান্ড দিস ইজ হোয়াট মেক্স দ্য হোল আনবক্সিং ফিল ভেরি প্রিমিয়াম। বাট যাই হোক, লেটস ওপেন দিস ওয়ান আপ অ্যান্ড আমরা ভিতরে পেয়ে যাচ্ছি ডিরেক্টলি কিবোর্ডটা, সো লেটস টেক ইট আউট। তাছাড়া বক্সের ভিতরে এখানে দেখবেন একটা ইউজার ম্যানুয়াল আছে, প্রিটি স্ট্যান্ডার্ড স্টাফ, আর এখানে থাকছে কিছু এক্সট্রা কি ক্যাপস অ্যান্ড এক্সট্রা কিছু সুইচেস, আর এখানে ইভেন একটা সুইচ পুলারও দেওয়া রয়েছে উইচ ইজ ভেরি কনভিনিয়েন্ট। আর এগুলো দিয়ে আপনারা কিবোর্ডের সুইচগুলোকে খুলে নিতে পারবেন, এটা আমরা ভিডিওতে দেখাবো, বাট দ্যাটস প্রিটি মাচ দ্য বক্স কন্টেন্টস। আমরা এগুলোকে একটু সাইডে রেখে অ্যাকচুয়াল কিবোর্ডটা দেখি। ওকে, নাও ইটস টাইম ফর দ্য অ্যাকচুয়াল কিবোর্ড, আর দিস ইজ হাউ ইট লুকস। এখানে দুইটা কি ক্যাপের শেড ইউজ করা হয়েছে, একটা হচ্ছে লাইট গ্রে অ্যান্ড একটা হচ্ছে ব্ল্যাক। লুকস কোয়াইট ক্লিন ইফ ইউ আস্ক মি। আর ডিরেক্টলি ব্ল্যাক ইউজ করার চেয়ে আই ফিল লাইক এরকম একটা ডুয়েল টোন কি ক্যাপস থাকলে মাচ বেটার লাগে দেখতে। আর এই মুহূর্তে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এই কিবোর্ডটার রেড সুইচ ভ্যারিয়েন্ট, এটার একটা ব্লু সুইচ ভ্যারিয়েন্ট হয় যেটা আমার কাছে আছে অ্যান্ড আই হ্যাভ বিন ইউজিং দিস ফর দ্য পাস্ট ফিউ ডেজ, বাট আমরা একটা নিয়ে কথা বলি আপাতত। সো ডিজাইনের কথা আসলে এই কিবোর্ডের লেআউটটাকে বলা হয় কম্প্যাক্ট ফুল সাইজড, আর এই কিবোর্ডটার মধ্যে টোটাল 98টা কিজ আছে। ব্যাকলাইটের কথা আসলে দেখবেন এই কিবোর্ডটার কিছু লাইটিং জোনস ভাগ করা আছে, আর যদিও এটার এক একটা জোনসে লাইটটা ফিক্সড, মানে কালারটা ফিক্সড, বাট স্টিল আপনি এগুলোর এফেক্টস কন্ট্রোল করতে পারবেন বাই ইউজিং দিস ভলিউম নব। মানে এই ভলিউম নবটাকে কিছুক্ষণ লং প্রেস করে রাখলে এটা ভলিউম কন্ট্রোল থেকে সুইচ হয়ে চলে যাবে ব্যাকলাইট কন্ট্রোলে, অ্যান্ড তখন আপনারা এটা দিয়ে এই কিবোর্ডের ব্যাকলাইটের ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন অ্যান্ড অলসো এফেক্টস এর মধ্যে সাইকেল করতে পারবেন, which is probably the coolest part about this keyboard. যাই হোক, এখন আসেন এটার বিল্ড কোয়ালিটিটা একটু চেক করা যাক। সো লেটস ডু আ কুইক ফ্লেক্স টেস্ট অ্যান্ড অ্যাজ ইউ ক্যান সি এটা মোটামুটি একটা বেন্ড লক্ষ্য করবেন, আর অনেস্টলি এরকম প্রাইস রেঞ্জের একটা কিবোর্ডে এইটুকু ফ্লেক্স থাকাটা খুবই স্বাভাবিক। স্পেশালি আমি বলবো এটার মধ্যে অ্যাকচুয়ালি ফ্লেক্স আরো নোটিসিবলি কম compared to most keyboards in this range. So flex test আমি এটাকে একটু slightly higher than average rating দিব। তাছাড়া ওয়েটের দিক থেকে বলতে গেলে আমি আগে এটাকে একটু এক্স্যাক্টলি মেজার করে দেখাই। তো the exact weight is about 660 গ্রামের চেয়ে একটু বেশি আর কি, আর এটা honestly একটু higher than average which is good in terms of a keyboard definitely। কিন্তু কিবোর্ডটার খুব জোস একটা ব্যাপার হচ্ছে যে এটা রিয়ার সাইডে যদি আপনি এসে পড়েন দেখবেন এখানে যে ফিডস গুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি দুইটা লেয়ারে বের হয়, মানে এখানে দুইটা সাইজের ফিডস দেওয়া রয়েছে। সো দিস কিবোর্ড ইজ বেসিক্যালি হাইট অ্যাডজাস্টেবল, আপনি কি পরিমাণ এটাকে ইনক্লাইনে রাখতে চাচ্ছেন এটা আপনি ডিসাইড করতে পারবেন। আর স্পেশালি এরকম প্রাইস রেঞ্জের একটা কিবোর্ডের মধ্যে এতটা অ্যাটেনশন টু ডিটেল পাওয়াটা আসলেই খুব রেয়ার। যদিও লক্ষ্য করবেন যে এই ফিডগুলোতে কোনো রাবারস অ্যাটাচ করা নাই, দিস মাইট বি এ প্রবলেম, আমরা একটু চেক করে দেখি। লেটস ব্রিং আউট দ্য ডেস্ক ম্যাট। সো আগে আমরা এটার ফিডসগুলোকে একটু ওপেন করে নিব অ্যান্ড লেটস সি হাউ ইট পারফর্মস। অনেস্টলি ডেস্ক ম্যাটের উপরে তেমন একটা প্রবলেম হয় না, বাট আপনি যদি এটা ডিরেক্টলি ডেস্ক সারফেসের উপরে রেখে ইউজ করতে চান তাহলে ডেফিনেটলি প্রবলেম ফেস করবেন। এমনিতে এটার নিচের দিকে কিছু রাবার প্যাডস দেওয়া রয়েছে, সো দিস হেল্প কোয়াইট আ বিট। কি ক্যাপসগুলোর উপরে একটা স্লাইড টেক্সচার খুঁজে পাবেন which do feel quite good while typing, এবং আন্ডার দ্য কি ক্যাপস খুঁজে পাবেন Peyruis ব্র্যান্ডের কিছু মেকানিক্যাল সুইচেস, এগুলো হচ্ছে 3-pin সুইচেস। বাট দ্য বেস্ট পার্ট অ্যাবাউট দিস ইজ যে এই প্রতিটা সুইচ কিন্তু আপনারা খুলে দেন রিপ্লেস করে নিতে পারবেন কজ দ্য হোল কিবোর্ড ইজ হোয়াটসঅ্যাপেবল। কিন্তু এগুলো অফ ব্র্যান্ড সুইচেস হওয়া সত্ত্বেও এগুলোর সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ফিল আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে, স্পেশালি দ্য ব্লু ওয়ান। সো আপনারা আগে একটা সাউন্ড টেস্ট শুনে আসেন। তো সাউন্ড চেকটা তো শুনলেনি, অ্যান্ড অনেস্টলি ব্লুটার ক্ষেত্রে আমার কোনো কমপ্লেন নাই, দ্য হোল ফিল অ্যান্ড সাউন্ড ইজ ভেরি গুড। বাট
রেডটার প্রবলেম হচ্ছে যে এখানে এটার স্পেস বারটার সাথে বাকি সবগুলো কির সাউন্ড অত একটা মিলে না। তো আমি সাজেস্ট করবো কেউ যদি এই কিবোর্ডটার রেড সুইচ ভ্যারিয়েন্টটা নেন তাহলে এটার স্পেস বারটার জন্য একটা ফোম মোড বা টেপ মোড একসাথে করে নেবেন, তাইলে একটা মাচ বেটার সাউন্ড আপনি পাবেন। যাই হোক, গেমিং এর কথায় আসলে এই কিবোর্ডটার রেসপন্সিভনেস যথেষ্ট পরিমাণ ভালো এন্ড কোনো ধরনের ডিলে আমি অনুভব করি নাই, এন্ড স্পেশালি রেড ভ্যারিয়েন্টটা দিয়ে গেমিং করে খুবই ভালো লাগছিল, ওয়াইল দ্য ব্লু ওয়ান ওয়াজ বেস্ট ফর টাইপিং। Return to dust. One dead. সো এই ছিল কিবোর্ডটার ব্যাপারে আমার সমস্ত মতামত। আর অনেস্টলি এই কিবোর্ডটা যেসব ফিচার্স অফার করছে অ্যাট প্রাইস রেঞ্জ লাইক আন্ডার 3K প্লাস এটার যে হটসপ ক্যাপাবিলিটিটা সব মিলায় আমি বলবো এটা একটা খুব ভালো একটা প্যাকেজ হিসাবে প্রেজেন্ট করা হয়েছে। আর একদমই এন্ট্রি লেভেল প্রাইস সেগমেন্টের মধ্যে আমি বলবো এটার লেআউটের কারণে এটা একটা খুবই ইউনিভার্সাল একটা চয়েস হতে পারে। তো আপনারা যদি কিবোর্ডটা পারচেস করতে চান এখানে ক্লিক করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন হ্যাভ এ নাইস ডে, পিস।